हेलो फ्रेंड्स, आजकल भिडियोते देखो जो क्यों यूट्यूबे सठिक नियमे भिडियो आपलोड कर ले बेशी भिउज आसबे। हाँ बंधुरा, सठिक नियमे यूट्यूबे भिडियो आपलोड कर ले अवश्य बेशी भिउज आसबे। तो सेटा अवश्य आपके क्रोम ब्राउजर थेके भिडियो आपलोड करते हबे। तो अपनारा मोबाइल थेके करते पारबेन, तो आमी लैपटॉप थेके देखाच्छि जाते आपनादेर बुझते सुविधा हय। ठीक आछे, तो अपनारा क्रोम ब्राउजारे youtube.com लिखे सार्च करे अपने चैनल के आगे साइन इन करपर आपने प्रोफाइल आइकने क्लिक कर यूट्यूब स्टूडियो जो अपशन देखते एखे क्लिक करबें। क्लिक करारे आपके एखान भिडियो आपलोड करते हैं। तो अपनारा एखे एक आपलोडिंग चिन्ह देखते एखान अपनारा भिडियो आपलोड कर ले बेशी भिउज आसबे। तो क्यों करते हैं सेटाई आमी आज के भिडियोते देखाच्छी। तो सबार प्रथमे आपनारा जे भिडियोटी आपलोड करबेन सेई भिडियोटी आगे सेई भिडियोटिर टाइटेलटा आगे फाइले सेभ करे देबेन। ठीक आछे, माने आपनी भिडियोते जे टाइटेल देबेन सेई टाइटेलटा आपनार भिडियोते दिए देबेन। तो आमी नोटप्याडे आमी आजके जे भिडियोटी आपलोड करब आपनादेर लाइव देखाच्छी। तो एई भिडियोटिर टाइटेलटी आमी जा राखब सेई टाइटेलटी आमी एखान थेके कपि करे नेब। ठीक आछे, तो आमी एखाने दु रकम टाइटल नियेछि एबं माझखाने एकटी चिन्ह आपनारा देखते पाच्छेन सेई चिन्हटा अवश्यई दिते हबे। तो एखाने आमी डबल क्लिक करब, क्लिक करे एखाने एई भिडियोर टाइटलटा आमी एखाने सेभ करे देब। ठीक आछे, एबारे आमी साइटे क्लिक करलेई एई भिडियोते टाइटलटा किन्तु चले आसबे। ठीक आछे, आपनारा देखते पाच्छेन। एबारे आमी ए भिडियोते जो बैनार लगाबो बा थामनेल लगाबो सेई थामनेल टीतेओ अवश्यई एई टाइटेलटी दिते हबे, माने आपनार भिडियो टाइटेलटी दिते हबे आपनार थामनेल एबं आपनार भिडियोते। एबारे किन्तु एई काज शेष, एबारे आपनी भिडियो आपलोड करते पारेन। ठीक आछे, तो एबारे आमी आपलोडेर चिन्हते क्लिक करलाम, क्लिक करे एखाने सिलेक्ट फाइल्स, सिलेक्ट फाइल्स क्लिक करलाम। क्लिक करार पोरे एखाने आमी डेस्कटपे रेखेछि, डेस्कटपे क्लिक करब। एबारे आमी जे भिडियोते जे भिडियो आपलोड देव सेटा क्लिक कर देव। तो देखो आमार आपलोडिंग शुरू हो गेछे। बंधुरा, ए भिडियोते आमी जेभावे देखाच्छी सेइभावे जदि आपनारा भिडियो आपलोड करते पारेन ताहले अवश्यई आपनादेर भिडियोते बेशी भिउज आसबे। तो एखाने आमी जे टाइटेलटी दिएछि दुई रकम टाइटेल सेटार माझखाने किन्तु एकटा बार चिन्ह बा अब्लिक चिन्ह दिते हबे। আর বন্ধুরা, আপনার যে টাইটেল থাকবে সেই টাইটেলটি আপনারা হুবহু কপি করে নিয়ে ডেসক্রিপশনের প্রথম লাইনে পেস্ট করে দেবেন। ঠিক আছে, আপনাদের টাইটেলটা যেন ডেসক্রিপশনের প্রথম লাইনে থাকে। তো আমি এখানে কপি করে নিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনারা ডেসক্রিপশন আপনার ভিডিওর ভিডিও অনুযায়ী লিখবেন। তো আমি এখানে লিখছি, হ্যালো ফ্রেন্ডস, ইন দিস ভিডিও আই হ্যাড শোড ইউ হাউ টু অ্যাপ্লাই ফর ইউটিউব मोनेटाइजेशन। तो ये अपना लिखभन तपर एखे प्लिज लाइक शेयर एंड सबसक्राइब लिखते पर हैशटैग लगाते हैं ए रकम कर हैश दिए हमें लिखी यूट्यूब मोनेटाइजेशन अप्लाई। तो यकम नो स्पेस अर्थात स्पेस ना दिए अपना हैशटैग किस वार्ड अपना लिखे दीबें। ठीक है, अपना भिडियो टपिक अनुजाई तो हमें ये दो चार्ट दिए दीची और अवश्य अपन चैनल नाम हैशटैगे लगाबें। ठीक आछे, तारपरे आसि थामनेले। एखाने आपनी थामनेल दिते पारबेन, एखाने क्लिक करबेन। क्लिक करले आपनादेर ग्यालारी बा ल्यापटपेर फाइल ओपेन हो जाबे। तो आपनी जे फाइले राखबेन थामनेल सेई फाइलटी चूज करे निये तारपर एखाने थामनेलटी एड करे देबेन। ठीक आछे, तो आमी जेहेतु आगे थेके थामनेल क्रिएट करे रेखेछि तो एखाने थामनेलटी एड करे दिलाम। तारपर एखाने आसि सिलेक्ट प्लेलिस्ट। तो ये प्लेलिस्ट आपनर जदि थे प्लेलिस्ट से सिलेक्ट कर देवें अपना भिडियो टपिक अनुजाई आनी एखान न्यू प्लेलिस्ट क्रिएट करते पारें। तो आमी एखाने यूट्यूब नलेज नामे एक प्लेलिस्ट खुले एखे दिए डान कर दिलाम। ठीक है, तारपर एखाने दुटो कोश्चन जिज्ञासा करबे आपनाके आपनार भिडियोटी बाच्चादेर जन्य तैरी किना, जदि हय ताहले येस इट्स मेड फर किड्स कर देवें आर जदि ना हय ताहले आपनारा नो इट्स नट मेड फर किड्स कर देवें। ठीक है, तो आमी नोई कर दी सब समय। तारपर एखाने शो लेस एखाने क्लिक करबें। तो ये आरो अनेकगुलो अपशन देवे
তো এগুলো পরেও করতে পারবেন যদি আপনি ভিডিওটি আনলিস্ট বা প্রাইভেট করে রাখেন, পরেও করতে পারবেন। তো আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে পেইড প্রমোশনে এখানে আপনারা কখনোই ক্লিক করবেন না। যদি আপনার ভিডিওটি পেইড প্রমোশন হয়ে থাকে তাহলে আপনারা পেইড প্রমোশনে ক্লিক করতে পারেন। তারপর এখানে ট্যাগ দেবেন, তো আমি এখানে ট্যাগ দিচ্ছি আমার চ্যানেলের নাম এবং ইউটিউব মনিটাইজেশন। এখানে ট্যাগ কমা কমা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর আমি এখানে দিচ্ছি ইউটিউব মনিটাইজেশন 2021, তারপর মনিটাইজেশন। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার ট্যাগগুলো চলে আসে। তো আমি টিউববাডি নামে একটি সফটওয়্যার ইউজ করি, তাই এখানে সুবিধা আছে। তো আপনারাও এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। তো এই অ্যাপটির বিষয়ে আমি পরবর্তীতে টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেব। আর কিছু ট্যাগ আমি এখানে নোটপ্যাডে সেভ করে রেখেছি, তো এই ট্যাগগুলো অবশ্যই কমা কমা দেওয়া আছে। আমি এখানে এখান থেকে কপি করে নিয়ে ওখানে গিয়ে পেস্ট করে দিলেই আমার এত সময় লাগবে না, যাতে আপনাদের ভিডিওটি দেখতে কোনো অসুবিধা না হয়। তো আমি এখানে পেস্ট করে দিলাম। তো অনেকগুলো ট্যাগ দেখতে পাচ্ছেন, এখানে টোটাল ট্যাগ লাগবে 500টা। তো 500টা দিতে হয় না, মোটামুটি 250 ট্যাগ দিলেই হয়ে যায়। তো আমি কিন্তু 500টা দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওর যে আপনি টাইটেলটা ইউজ করবেন সেটা কিন্তু আপনি ট্যাগের লিস্টে দিতে পারেন, ঠিক আছে। কপি করে যদি আপনার দুরকম টাইটেল হয়ে থাকে তাহলে অবশ্যই কমা মাঝখানে দিয়ে দেবেন। তো আমি এখানে আমার টাইটেলটি কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে মাঝখানে যে অবলিক বা বারচিহ্ন আছে সেটাকে কেটে দিয়ে মাঝখানে কমা দিয়ে দেবো, যেহেতু দুরকম টাইটেল আছে তাই এখানে মাঝখানে কমা দিয়ে দেবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু ট্যাগ বসাবেন, ঠিক আছে। তো আরও যদি কিছু ট্যাগ আমি বসাতে চাই তাহলে এখানে আমি বসাতে পারি আবার। তো অবশ্যই ট্যাগ বসার, প্রত্যেকটা ট্যাগ বসানোর পরে কমা দিতে হবে। তো আমি এখানে মোটামুটি 499 ট্যাগ দিয়ে দিলাম, কারণ ট্যাগের উপর সার্চ র্যাঙ্কিং নির্ভর করে একটি ভিডিওর। তো মোটামুটি 500-র মধ্যে আমি 499 ওয়ার্ড দিয়ে দিলাম, তো এটা কম দিলেও হয়। তারপর এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ আপনার ল্যাঙ্গুয়েজ কী, তারপর এখানে এগুলো সব নাম থাকবে। তারপর এখানে লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশনের এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স দিয়ে দিবেন, আর এখানে এভরিওয়ান। তারপর এখানে ক্যাটাগরির, এখানে আপনাদের চ্যানেলের যে ক্যাটাগরি সেটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমার চ্যানেলটি সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তারপর এখানে অ্যালাউ অল কমেন্টস করে দিয়ে এখানে আপনারা নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে এই স্টেপটি আসবে, যাদের চ্যানেল মনিটাইজেশন অন আছে তাদের চ্যানেলে এই স্টেপটি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস, মনিটাইজেশন, ভিডিও এলিভেন্টস, এই কয়েকটি টাস্ক কিন্তু কমপ্লিট করতে হবে। তো যাদের চ্যানেল মনিটাইজেশন অন আছে তারা এখানে অন করে দেবেন, অন করে দিয়ে ডান করে দেবেন, ঠিক আছে। তো মনিটাইজেশনটা পরেও অন করা যায়, কিন্তু আগে থেকেই অন করলে কোনো ঝামেলা নেই। তো এখানে যতগুলো অ্যাড আছে, ডিসকভারি অ্যাড, সবগুলো অ্যাড অন করে দেবেন, তাহলে ইনকাম বেশি হবে। তো সবগুলো অ্যাড আমি অন করে দিয়েছি, এবারে এখানে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে এখানে অ্যাড, এখানে ইউটিউবের কিছু গাইডলাইন্স আছে, সেগুলো আপনার চ্যানেলটি কপিরাইট যাতে না হয় সেজন্য এখানে আপনারা চোকো বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে সাবমিট রেটিংয়ে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করলে এই নেক্সট বাটনটা আসবে। তো এবারে দেখতে পাচ্ছেন নেক্সট বাটনটা চলে আসছে, এবারে আমি ক্লিক করে দেবো এখানে। ক্লিক করে দিলে এই স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে আবার নেক্সট করতে হবে। তারপরে এখানে ওরা বলছে যে চেক করবে আমার ভিডিওটি, তো অবশ্যই নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ, প্রাইভেট করতে পারবেন, আনলিস্ট করতে পারবেন, পাবলিক করতে পারবেন, এবং আপনার ভিডিওটি শিডিউল করে রাখতে পারেন। মানে শিডিউল বলতে আপনার ভিডিওটি টাইমার দিয়ে একটি নির্দিষ্ট টাইমে আপনি সেই ভিডিওটি আপলোড দিতে পারেন। তো আমি এখানে সবসময় আনলিস্ট করে এখানে সেভ করে দেবো, ঠিক আছে। তো প্রথম অবস্থায় আপনারা আনলিস্ট করে দেবেন, যখন আপনি ভিডিও আপলোড করবেন যদি আপনার টাইটেল বা ডেসক্রিপশনে কিছু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তো সেজন্য প্রথমে আপনারা আনলিস্ট করে সেভ করে দেবেন, ঠিক আছে। বন্ধুরা, এই যে প্রসেসটা আমি করলাম তাড়াতাড়ি করলাম, কারণটা হচ্ছে 90% আপলোড হওয়ার আগেই আপনাদের এই এই কাজগুলো করতে হবে। যদি না পারেন তাহলে আপনারা বাকি কাজগুলো ডেসক্রিপশন সব কিছু পরে সাজাবেন, আনলিস্ট করে রেখে দেবেন, পরে আপনারা এডিট করতে পারবেন, ঠিক আছে। তো আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। এবারে আপলোড হওয়ার পরে মোটামুটি আপনার ভিডিও লেন্থ অনুযায়ী প্রসেসিং হয়, ঠিক আছে। আপনার ভিডিওটা যত বড় হবে তত কিন্তু প্রসেসিংয়ে বেশি সময় লাগে। তো প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে এখানে চেকিং চলে, তো চেকিং এখানে আপনি ক্লোজ করতে পারেন। তো আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে আপনি ভিডিওটা ক্লোজ করতে পারেন, ঠিক আছে। প্রসেসিং হয়ে গেছে মানে ভিডিও আপলোড হয়ে গেছে। এবারে আপনি পাবলিকের জন্য এখানে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আনলিস্ট করা আছে ভিডিওটি,
चेकिंग चलते और एखे पेंसिल आइकने जो अपना क्लिक करें तो अपना भिडियोर भिडियोर की डिटेल्स अपनी दिए टाइटल की दिए की डेस्क्रिप्शन दिए कि थंबनेल दिए जो अपना को भूल लागे अपना एखान पर एडिट करते पारबेन ठीक आछे। तो आपलोड करार पब्लिक करार आगे अपनारा अवश्य चेक कर देवें ठीक आछे। तो आमी चेक कर देखल जो हमारे एखाने कोनो भूल नहीं তাহলে এখানে আমি আনলিস্টের এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখন আমি পাবলিক এখানে ক্লিক করে দেব ঠিক আছে। পাবলিকে এখানে ক্লিক করে আমি ডান করে দেব। ডান করে দেওয়ার পরে এবারে আমি যখনই সেভ করে দেব এই ভিডিওটি পাবলিক হয়ে যাবে। তো এবারে আমি সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পরে এখানে পাবলিশড লেখা আছে। তো এখানে চেকিং চলছে। তো আমি চেকিং অবস্থায় পাবলিশড করতে চাই। তো এখানে ওরা জিজ্ঞাসা করতেছে তো আমি চেকিং অবস্থায় পাবলিশড করে দিলাম ঠিক আছে। तो चेकिंग अवस्था पब्लिश कर ले कोनो समस्या नहीं किन्तु प्रोसेसिंग अवस्था कखनो पब्लिश करबेन ना। और एखाने आरेकटी जिनिस आमी आपनादेर शेखालाम ना सेटा होच्छे इंड स्क्रीन माने एकटी भिडियो शेषेर दिके इंड स्क्रीन लागाते हय। तो सेटा आमी आपनादेर परबर्तीते शिखिये देब। तो बंधुरा आपनारा देखते पाच्छेन आमार एई भिडियोटी पब्लिक हये गेछे एबं मनिटाइजेशन अन करा आछे आर एखाने देखते पाच्छेन चेकिंग चलछे। तो चेकिंग चललो कोनो ब्यापार ना भिडियोटी पब्लिक हये गेछे। तो बंधुरा एइभावे जदि आपनारा भिडियो आपलोड करेन ताहले 100% आपनार भिडियोते बेशी भिउज आसबे। আপনারা যদি কেউ ইউটিউব অ্যাপ থেকে ভিডিও আপলোড করে থাকেন তাহলে সেটা বাদ দিয়ে আপনারা ক্রোম থেকে ভিডিও আপলোড করবেন এইভাবে তাহলে আপনারা 100% বেশি ভিউজ পাবেন ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন তাহলে আমি যখনই এই ধরনের ভিডিও আপলোড করব আপনারা সবার আগেই পেয়ে যাবেন। থ্যাংক ইউ।